কি করছো তুমি বলো আজকে কি করছো? আর গোসল গোসল করছো? তুমি গোসল করছো? তুমি কিভাবে গোসল করছো দেখাও তো। তুমি তোমার কীভাবে, হ্যাঁ ওভাবে গোসল করছো। আর মাথাটা কী করছো? সাবান দিছ? কেমনে দিছ? সাবান দিছ ওভাবে? হ্যাঁ সাবান বলো বলো। মোবাইলটা এটা রে, তুমি ওই পাশে যাও, তোমাকে দেখাচ্ছে এখানে, তোমাকে দেখাবে, তোমাকে দেখাবে এখানে রে। হ্যাঁ বলো কীভাবে সাবান দিছো দেখাও, বলো। ওভাবে সাবান দিছ? আর পানি কেমনে দিছ ভালো করে বলো। ওভাবে পানি দিছ? হ্যাঁ। আর তোমার আম্মু গোসল করে দেয় নাই তোমাকে, না তুমি নিজে নিজে গোসল করছো? আম্মু গোসল করে দিছে। আর তুমি একা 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 গোসল করো নাই? কিটা নিছ? প্যাকটাকেও নিয়ে গেছ? ওটাকে গোসল করে দিছ? গোসল করে দিছ? কি যাচ্ছ? কি এটা রে? কি এটা? দাও আমাকে, দাও এটা। কি করতেছে ওটা? এরকম এরকম করতেছে? ভালো করে বলো, কি বলতেছো ভালো করে বলো তো। এভাবে কি করছে? কি করছে? কিউ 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 কি করছে এরকম? হ্যাঁ কে? এটা বাসার উপরে এরকম করছে? টিউ টিউ করছে কোথায়? কোথায় টিউ টিউ করছে রে? ও ছাদে? কোথায় টিউ টিউ করে রে? কোথায় টিউ টিউ করে? কোথায় বাসার উপরে? হ্যাঁ আর কি তুমি তখন ঘুমাইছিলা? টিউ টিউ করে যে তোমার ঘুম ভাঙে যায় নাই? ঘুম ভাঙে গেছিল? বলো কি টিউ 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 করছে? উপর থেকে চলে গেছে? ওইটা কি ছিল? ওটা পাখি? পাখি ছিল এটা নাকি? হ্যাঁ কি ছিল? কি ছিল এটা বলো ভালো করে। চলো তো তুমি আম্মু কাছে যাও তো, আগে বুঝাই নিতে হবে ভালো করে কি বলতেছো তুমি। কি টিউ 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 কি করছে বলো তো তোমার মুখে। বলছে বাসার উপরে না কোথায় টিউ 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 করছে। ও পাখি? কোন পাখি ওটা? ও তুমি কোকিলের কথা বলতেছ? হ্যাঁ চলো ভিতরে চলো, ভিতরে চলো। হ্যাঁ ভিতরে চলো। এখন ওটা কি করছে, পাখিটা কীরকম করছে ওটা দেখতে হবে। পাখিটা কীরকম করছে বলো তো। এরকম করছে? হ্যাঁ
তখন কি? ওই বাচ্চা দেখছি না। হ্যাঁ, একটু একটু ওখান থেকে বলো। একটু হ্যাঁ, ওই বাচ্চাইছে। ওর বাচ্চা আছে ওখানে। এসেছি। এটা খাতাটা এদিক যাও। আরে টিউ টু কোনটা করছে এটা ভালো করে বলো না। তখন কি উড়ে গেছে? তখন উড়ে চলে গেছে। ভালো করে দেখো তো, আবার দেখো তো কিভাবে উড়ছে, দেখো তো। ওইভাবে উড়ে গেছে। এভাবে এভাবে কি করছে, উড়ে গেছে। পাখিটা এখন কি আরো ওটা আবার আসবে? পাখিটা কি আবার আসবে? আরেকটা পাখি আসবে। তাহলে কি আরেকটা পাখি আসবে এখন? হুম, বলো তো কি হয়েছে বলো। কোনটা কোনটা কি রে? কই কি আসছে? কি আসছে? ও টিকটিকি আসছে। কই রে টিকটিকিটা দেখি তো। ও দেখছি, এই যে চলে যাচ্ছে টিকটিকি। হুম, আমাকে মার দিবে টিকটিকটা। ও চলে গেছে ওটা, আসো চলে গেছে টিকটিকটা, চলে গেছে। ওটার আম্মু আসছে। ওটার আম্মুটা কই? তোমার বাসায়? তোমার বাসা কোনটা? কোনটা তোমার বাসা রে? এটা তোমার বাসা? তোমার বাসা লাইট দিব? এটা কি তোমার বাসা? হ্যাঁ বলো বলো কি হয়েছে ওইদিকে? এইখানে টিউ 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 ভাবে করছে। টিউ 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 কোথায় করছে? ওটার নাম কি বলো তো? ওটার কোকিল, ওটার নাম কোকিল, বলো কোকিল। কোকিল, হ্যাঁ। কোথায় যাচ্ছ রে? কি আসছে? মশাটা আসছে। মশাটাকে মারতে হবে, মশাটাকে। হ্যাঁ, গরম লাগতেছে তোমাকে? কে ফ্যান বন্ধ করে দিছে রে? তোমার আম্মু ফ্যান বন্ধ করে দিছে। তোমাকে গরম লাগতেছে এখন? তোমার আম্মু তো খারাপ। তোমার আম্মু খারাপ, তাহলে কেন ফ্যানটা বন্ধ করছে তোমার আম্মু? তো আম্মুকে বলো তো কেন ফ্যান বন্ধ করছে। আসো বলো তো, বলো তো আম্মু কেন। কি এটা? কি এটা রে? কি এটা? তুমি খাইছো এটা? এটা খাইছো? মজা এটা? মজা লাগছে? এদিকে এদিকে দেখো সবাই। কি এগুলা? কার লুঙ্গি এটা? কার ওটা লুঙ্গি? তোমার পাপার লুঙ্গি ওটা? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো না। সবাইকে টাটা বলো, বাই বাই বলো সবাইকে, বলো যে সবাইকে বাই বাই বলো।
বাই বাই বলো। ছি তো এটা রাখে ওরকম করতে হবে না। বাই বাই বলো, এখানে বলো যে বাই বাই। ভালো করে বলো, টাটা বাই বাই বলো। বাই বাই